এক টনের প্রাইস থাকতেছে অনলি ৩৫,৫০০ টাকা। এবার বুঝছেন কি ৩৫,৫০০ লেভেলের প্রাইস ভাই, হট ডিল মানে বাংলাদেশ কাঁপানো ডিল। আমি কি বলছি, আমি যেই প্রাইসটা বলবো সেই প্রাইস বলার কেউ কলিজা পর্যন্ত রাখে না। ইতালির নাম্বার ওয়ান ব্র্যান্ড, এখন খালি আপনারা দেখামো হচ্ছে মানে নাম্বার ওয়ান ব্র্যান্ড, যেমন হাইসেন্স আছে ইতালির নাম্বার ওয়ান ব্র্যান্ড, মিডি আছে চাইনার নাম্বার ওয়ান ব্র্যান্ড, হুন্ডাই আছে কোরিয়ার নাম্বার ওয়ান ব্র্যান্ড, ঠিক আছে নাম্বার ওয়ান। এবং আমার ইলেকট্রনিক্স আর প্রতিষ্ঠানকে যারা চিনেন তারা অবশ্যই জানেন আমাদের প্রোডাক্টে আমরা কিরকম অ্যাগ্রেসিভ প্রাইস প্রোভাইড করে থাকি। হ্যালো আসসালামু আলাইকুম, চলে আসছি কিন্তু ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। আর আপনারা জানেন বাংলাদেশে হায়ার আর গ্রি বলতেই কিন্তু মানুষ পাগল। এখন কথা হচ্ছে আপনারা হায়ার আর গ্রি কি সব জায়গা থেকে নিতে পারবেন? ভাই এক্সক্লুসিভ প্রাইস লাগবে, অ্যাট্রাকটিভ প্যাকেজ, তারপরে কিন্তু আপনারা পারচেজ করুন। সাজিদ ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, সবাইকে ইলেকট্রনিক্স হাটের একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে সুস্বাগতম। আজকে বরাবরের মতো হচ্ছে কি আমরা এসিতে একটা ধামাকা অফার দিব। গরমকাল, শীতকাল, কোরবানি ঈদ, রোজার ঈদ, কোনো ঈদ মানে কোনো কিছুতেই আমার অফার ইনশাল্লাহ থেমে থাকবে না। আমাকে যারা চিনেন এবং আমার ইলেকট্রনিক্স আর প্রতিষ্ঠানকে যারা চিনেন তারা অবশ্যই জানেন আমাদের প্রোডাক্টে আমরা কিরকম অ্যাগ্রেসিভ প্রাইস প্রোভাইড করে থাকি। এবং যেটা বিশ্বাসের জায়গা, আস্থার জায়গা, প্লিজ আপনারা ম্যাপে গিয়ে আমাদের ইলেকট্রনিক্স সাইট বিডি ব্রাঞ্চ 2 ম্যাপে সার্চ করে রেটিংটা দেখে নিতে পারেন। 5 স্টার রেটিং ইনশাল্লাহ আমাদের আছে। তো অবশ্যই কথা কাজে মিল, এবং আমি যদি কাস্টমারকে সেলফ স্যাটিসফ্যাকশন না দিতে পারতাম তাহলে কিন্তু আমার 5 স্টার রেটিং থাকতো না। তো অবশ্যই এসব দিক বিবেচনা করে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করবেন। আর বরাবরের মতোই আজকের এসির যে প্রাইস আমি দিব ইনশাল্লাহ, আমি তো বলেই দিই সবাইকে যে আমি যেই প্রোডাক্টের প্রাইস সার্ভ করি বাংলাদেশে কেউ এইসব প্রোডাক্টের প্রাইস বলার কলিজা পর্যন্ত রাখে না। আমার প্রোডাক্টের প্রাইস থেকে অলমোস্ট 2 থেকে 3,000 টাকা, না হলেও অ্যাটলিস্ট 1,000 টাকা প্রত্যেকটা সেলার অতিরিক্ত লাভ করে, ঠিক আছে? আচ্ছা, এই কথাগুলো যেহেতু বলছেন, একটা কোশ্চেনের অ্যান্সার দেন তো। সেটা হচ্ছে অনেকে কমেন্ট বক্সে বলা যায় ভাই আপনার এসির দাম বেশি, অনেক বেশি। তো ভাই এইটা কেন বলে ভাই? ভাই এই এখন ভাই মানুষ চালাক হয়ে গেছে, মানুষ আর কমেন্ট দেখা ভাই ই করে না, কারণ সবাই জানে পেইড রিভিউয়ার। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকে হচ্ছে গিয়ে জুনের 3 তারিখ, ঠিক আছে? জুনের 3 তারিখ আজকে আমি আপনাকে এই প্রোডাক্টের যেই প্রাইসটা সার্ভ করবো ইনশাল্লাহ, এই প্রোডাক্ট থেকে যদি কেউ 500 টাকাও দাম কম দেয়, আই রিপিট, কেউ যদি 500 টাকাও দাম কম দেয়, আই চ্যালেঞ্জ ইউ, হয়তো সে অরিজিনাল কপার পাইপ চেঞ্জ করে অন্য কপার পাইপ দিয়ে দিছে, অথবা অরিজিনাল রিমোট চেঞ্জ করে আপনাকে ডুপ্লিকেট রিমোট দিয়ে দিছে। একদম ফ্যাক্ট হচ্ছে, আপনি যখন একটা প্রোডাক্ট পারচেস করেন কোম্পানি থেকে যে আপনাকে 10 ফিট বা 12 ফিট যে কপার পাইপটা প্রোভাইড করা হয়, এটা আপনি অন্য কপার পাইপের সাথে মিলাইতেই পারবেন না, কারণ কোম্পানি সবসময় বেস্টটা দেওয়ার ট্রাই করে। যেমন আমাদের ডিসপ্লে নষ্ট হয়ে গেলে আমরা যখন মার্কেটে যাই, আপনি কি অরিজিনাল ডিসপ্লেটা পান? কখনোই না। অরিজিনাল পার্টস কি পান? কখনোই পসিবল না অরিজিনাল পার্টস পাওয়া। আমি যেহেতু বক পরে করি, আগে আমি প্রাইসটা দিয়ে নেই, কারণ আমার যারা সম্মানিত ক্লায়েন্ট আছে তারা হচ্ছে প্রাইসটা নিয়ে হেডেক বেশি থাকে অবশ্যই, কারণ তারা ব্যস্ত মানুষ, অনেকে ভাই প্রবাস জীবন পার করতেছে। ঠিক আছে, ইনশাআল্লাহ প্রথমে হায়ার নিয়ে একটু কথা বলি। হায়ার তো ভাই মানে আপনিই প্রথম বললেন হায়ার নিয়ে কথা বলতেন, এলিমেন্টস আগে গিরি শুনে, কিন্তু গিরি আর হায়ার ভাই মনে করেন কি অলমোস্ট সিমিলার, কারণ গিরি বাংলাদেশে টপ ব্র্যান্ড অ্যাজ অলওয়েজ সবাই জানে, বাট হায়ারটাও কিন্তু বেস্ট সেলিং প্রোডাক্ট, এবং আফটার সেল সার্ভিসের জন্য হায়ারটা দ্য বেস্ট। কজ আপনার হায়ারের যে আফটার সেল সার্ভিস আপনি অন্য কোনো ব্র্যান্ডের সাথে এটা মিলাই পারবেন না। এমন না যে হায়ার আমাকে 2-3 হাজার টাকা পকেটে ঢুকাই দিছে যে পেইড রিভিউ দা, নো, দিস ইজ মাই পার্সোনাল এক্সপিরিয়েন্স। আমি আমার ক্লায়েন্ট থেকে যে ফিডব্যাকগুলো পেয়েছি আমি আপনাদেরকে সেই ফিডব্যাকগুলোই সার্ভ করতেছি, ঠিক আছে? আসেন হায়ারের আমি একটা চমৎকার প্রাইস আপনাদেরকে আজকে সার্ভ করব। যারা কিনা বলেন নন ইনভার্টার, ইনভার্টার এসি প্রয়োজন না, নন ইনভার্টার এসিগুলো যাদের লাগবে, আমি আগে প্রাইস বলতেছি, বাকিটা হচ্ছে আপনাকে পরে আমি ব্রিফ করে দিব। যারা নন ইনভার্টার 1 টন, যারা কিনা নন ইনভার্টার 1 টন নেবেন আমাদের কাছে অ্যাজ এক্সপেক্টেড 37,000 টাকা, স্টিল 3 জুন 37,000 টাকা। এই ভিডিওতে কিন্তু যে প্রাইসটা বলতেছেন সেটা পেয়ে যাবেন। বাট একটা রিমাইন্ডার দিয়ে দেই, এই ভিডিও যদি আপনারা 1 মাস পরে দেখে প্রাইস বলেন যে ভাই এই প্রাইসে দিতে হবে, পসিবল না, কারণ এসি মার্কেটে কিন্তু কখনো স্টেবল প্রাইস থাকে না। অবশ্যই এই দিকগুলো অবশ্যই সবাই বিবেচনায় রাখবেন। এবং আরেকটা ব্যাপার কি, আমাদের কিন্তু প্রত্যেক মান্থে বা মাসে 2-3 বার ভার্সন 1, আমি যেটা দেখে কথা বলতেছি, আমি কিন্তু হায়ারের ডাইরেক্ট প্রাইস লিস্ট দেখে কথা বলতেছি। তো এরা কি করে, এটা আসলে ডিপেন্ড করে যখন প্রচন্ড গরম পড়বে, এই জন্য মান্থ প্রাইস তারা করে না, 1 মাসে তারা 3টা ভার্সন প্রাইস লিস্ট দেয়। এমনই দিন গেছে ভার্সন 1 দিছে, 6 ঘন্টা পরে ভার্সন 3 সব ডিলারকে সাবমিট করে দিছে যে এটা হচ্ছে আপডেট প্রাইস আসছে। তো অবশ্যই আমি আপনাদেরকে কথা দিলাম,
আমার স্টকে থাকাকালীন আমি যে প্রাইসগুলো বলতেছি ইনশাআল্লাহ আমি দিব। আমি অন্যান্য সেলারের মতো না যে স্টকে রাখা যখন প্রাইস বাড়বে আমি প্রাইস বাড়াই দিব, ঠিক আছে? এটাই আমার শেষ ইউনিট মালই দেখেন ভাই, আমি শেষ ইউনিট মালটা পর্যন্ত আমি ডেলিভারি দিয়ে দিছি কোম্পানি, শেষ ইউনিট মালটা পর্যন্ত, ঠিক আছে? ক্লায়েন্টটা চা সিগারেট খেতে গেছে, আইসা নিয়ে যাবে। ওকে ওকে ওকে, এখন আসেন 1.5 টন। যারা হচ্ছে 1.5 টন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, 1.5 টনের প্রাইস থাকবে হচ্ছে অনলি 46,500 টাকা। 46,500। যারা হচ্ছে 2 টন নন ইনভার্টার নিতে চাচ্ছেন, রেট থাকতেছে অনলি হচ্ছে 58,500 টাকা ভাই। 58,500, অনলি 58,500 টাকা 2 টন, ঠিক আছে? এখন যারা ইনভার্টার সিরিজগুলো নেবেন, যেমন আছে ক্লিন কুল, এনার্জি কুল, ঠিক আছে? 1 টন ক্লিন কুল, এনার্জি কুল 1 টনের রেট থাকতেছে ভাই হট ডিল অনলি 41,500। 41,500 হইলে আপনারা একটা ক্লিন কুল নিয়ে নিতে পারবেন। এখন যারা কিনা হচ্ছে 1.5 টনটা কালেক্ট করতে চাচ্ছেন, ক্লিন কুল, এনার্জি কুল অনলি 52,500 টাকা। 52,500 টাকা, অনলি 52,500 টাকা। আই রিপিট, এই 52,500 টাকা থেকে যদি কেউ 500 টাকা কম দেয়, 52তে মাল দেয়, তার ব্যবসা সমস্যা আছে ভাই। ওকে, আচ্ছা ওটা ওনার ব্যাপার ভাই, আমরা স্পেশাল প্রাইস দিয়ে যাব ইনশাআল্লাহ। এখন যারা কিনা 2 টন কালেক্ট করতে চাচ্ছেন, যারা কিনা হায়ারের 2 টন নন ইনভার্টার মালটা কালেক্ট করবেন আমার থেকে, আচ্ছা অনলি 65,000 টাকা। অনলি 65,000 টাকা, অনলি 65,000 টাকা। অলরাইট, 3 জুনের ভিডিও এটা, 3 জুন, অনলি 65,000 টাকা। আচ্ছা এখন যারা হচ্ছে 1 টন এন্টি রাস্টকুল, যাদের একটু ওয়াইফাইটা দরকার আছে, ওয়াইফাইটা, তারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন 1 টন এন্টি রাস্টকুল অনলি 44,000 টাকা। 44,000 টাকা, অনলি 44,000 টাকা। ওকে, 1.5 টন অনলি 54,000 টাকা। বাহ নাইস, 1.5 টন অনলি 54,000 টাকা। এবং যারা কিনা হচ্ছে 2 টনটা কালেক্ট করতে চাচ্ছেন, 2 টন এন্টি রাস্টকুলের প্রাইস থাকবে হচ্ছে অনলি 67,000 টাকা। 67,000, অনলি 67,000 টাকা। ওকে, এখন যারা হচ্ছে ইউভি কুলটা নিতে চাচ্ছেন, ইউভি কুল যেটাকে ডক্টর এসি বলা হয়, যার হচ্ছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের নাম আছে, কি বলে সার্টিফিকেশন আছে একটা, যে স্পেশালি ভাই এটা হচ্ছে কোভিড এর জন্য বেস্ট ছিল। কোভিড মিন্স মানে কোভিড হচ্ছে একটা ভাইরাস, হ্যাঁ, করোনা একটা ভাইরাস। তো ও এই কোভিড ভাইরাস, যেটা করোনা ভাইরাস, এটাকে প্রতিরক্ষা করছে ফ্যামিলি যারা রুমের মধ্যে থাকে, এনভায়রনমেন্টে থাকে। এইটার মানে যে করোনা ভাইরাস প্রতিরোধ করছে, খালি করোনা ভাইরাসই প্রতিরোধ করবে তা না, ভাইরাস যাবতীয় যা আছে ইনশাআল্লাহ সেটা হচ্ছে প্রতিরোধ করতে সক্ষম। তো যারা এই ইউভি কুল প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, আমি বড় গলায় বলি না, 1 টন অনলি 46,500 টাকা। 46,500 টাকায় 1 টন ইলেকট্রনিক সার্ট আপনাকে দিচ্ছে অনলি 46,500 টাকা। ওকে, এবং যারা 1.5 টন নেবেন টুডেই 3 জুন 57,500 টাকা। 57,500 টাকা। এবং যারা কিনা 2 টন নেবেন, 2 টন নেবেন অনলি 69,000 টাকা। ওকে, অনলি 69,000 টাকা, ঠিক আছে? ওকে, আচ্ছা, এখন আসেন যারা হচ্ছে আলটিমেট কুল, তারপর হচ্ছে গ্র্যাভিটি কুল, এগুলো প্রোডাক্ট নিতে চাচ্ছেন, গ্র্যাভিটি কুলের রেট পড়বে হচ্ছে অনলি 64,500 টাকা 1.5 টন। 1.5 টন, ওকে, যেটা হচ্ছে অ্যাশ কালার, গ্র্যাভিটি কালার, হ্যাঁ নতুন আসছে এটা। যারা হচ্ছে আলটিমেট কুলটা নেবেন অনলি 72,000 ব্ল্যাক কালার, 1.5 টন। এবং যারা হচ্ছে T3 মডেলটা নেবেন অনলি 82,000, 82,000 টাকা। T3 আলটিমেট কুল T3, ওকে। এখন যারা হচ্ছে গ্রি নিতে যাচ্ছেন, বাংলাদেশের বাজারে ওই যে হুন্ডা মানে বাইক মানে হুন্ডা, এসি মানে গ্রি মানে এসি, যাদের এরকম ইন্টেনশন তারা হচ্ছে গ্রিটা নিতে পারেন ইনশাআল্লাহ। একটা বেস্ট প্রাইস আজকে সার্ভ করে দিচ্ছি। নন ইনভার্টার 1 টন নন ইনভার্টারের রেট থাকবে হচ্ছে অনলি 44,000 টাকা ভাই। ওকে, অনলি 44,000 টাকা। 1.5 টনের রেট থাকবে হচ্ছে অনলি 58,500 টাকা ভাই। অনলি 58,500 টাকা। 2 টনের রেট থাকবে হচ্ছে অনলি 69,500 টাকা। বাহ নাইস, হট ডিল মানে বাংলাদেশ কাঁপানো ডিল। আমি কি বলছি, আমি যেই প্রাইসটা বলবো সেই প্রাইস বলার কেউ কলিজা পর্যন্ত রাখে না। আচ্ছা সাজিদ ভাই, এই কথাটা কি আবার বলতে পারি? ভাই মার্কেটে প্রাইস যাই থাকুক, জাস্ট প্রাইসটা নেবেন, দেন সাজিদ ভাইকে একটা ফোন দিবেন ভাই। এটা অলওয়েজ, আমি তো অলওয়েজ থাকবে, জাস্ট বলবেন ভাই মার্কেটে এই প্রাইস পাইছি ভাই, বাট চ্যালেঞ্জ করি ভাই, আমি চ্যালেঞ্জ করি ভাই। আমি তো যেই রেট দেই কাস্টমারকে ফোন দিলে এই রেটটা পাই না। আমি যদি বলি আমার থেকে যদি কেউ কম দেয়, আমি লসে থাকলে মাল দিব তারে। অবশ্যই আমার কথা, আমি মাল বেচতে পারবো না কেন? অন্য সেলার মাল বেচতে পারলে আমি মাল বেচতে পারবো না কেন আপনার কাছে? আপনি তো প্রোডাক্ট নিতেই আসছেন, আমাকে ফোন দিয়েছেন তো এমনি নেন, আপনার পকেটের টাকা খরচ করে ফোন দিয়েছেন মানে কি? আপনি ইন্টারেস্টেড, পারচেজ করতে চাচ্ছেন, তাহলে সেই ব্যক্তি যদি দিতে পারে কমে, হোয়াই নট? আমি কেন পারবো না? ওকে ভাই, আসেন এখন ইনভার্টার সিরিজটা যারা আমাদের থেকে কালেক্ট করতে চাচ্ছেন, 1 টন শিমু জেনো কসমো অনলি 52,500 টাকা। অনলি 52,500 টাকা, যেইটা ইচ্ছা সেটা নেন। অনলি 52,500 টাকা। 1.5 টন
অনলি 63,000 টাকা। ওকে, অনলি 63,000 টাকা। প্রাইসটা আপনি শুনেন, আমার ভিডিও দেখা আরো 3-4 জায়গায় ফোন দিয়ে ইনশাল্লাহ আমি মালটা বেচবো। আমি বাজে রাখলাম, আমি মালটা বেচবো আপনার কাছে, আমি মালটা বেচবো, কারণ আমি যে প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ আর কেউ দেয় নাই। অনলি 63,000 টাকা। 63,000 টাকা। জেনো, কসমো, সিমো যেটাই নেন আপনি। যারা 2 টনটা নেবেন অনলি 73,500 টাকা। 73,500 টাকা। অনলি 73,500 টাকা। আচ্ছা, আসেন এখন আসেন হাইসেন্স, ইতালির নাম্বার 1 ব্র্যান্ড। এখন খালি আপনারা দেখামো হচ্ছে মানে নাম্বার 1 ব্র্যান্ড, যেমন হাইসেন্স আছে ইতালির নাম্বার 1 ব্র্যান্ড, মিডি আছে চাইনার নাম্বার 1 ব্র্যান্ড, হুন্ডাই আছে কোরিয়ার নাম্বার 1 ব্র্যান্ড, ঠিক আছে? নাম্বার 1 হাইসেন্সের মালগুলা। আচ্ছা, হাইসেন্স যারা আমাদের থেকে পারচেজ করবেন 1 টন ফুল ডিসি অনলি 43,500 টাকা। ওকে, অনলি 43,500 টাকা। 1.5 টন হচ্ছে অনলি 53,500 টাকা। 53,500 টাকা। এবং 2 টন অনলি 65,000 টাকা। 65,000 হাইসেন্স। এখন যারা হচ্ছে নন ইনভার্টারটা নেবেন, এই যে 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ মালটা, এই যে নন ইনভার্টারটা, এই নন ইনভার্টার তো ইউটিউব জগতে আমি প্রথম দেখাইছিলাম, এখন তো রেগুলার হয়ে গেছে, তাও আমার প্রাইস কেউ বিট করতে পারে না। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কিনতে চাই, কিন্তু আপনারা ফার্স্ট দেখছেন এই ভিডিওটা ওয়ার্ল্ড মানে বাংলাদেশের মধ্যে ফার্স্ট ভিডিও কিনতে চাইতেই আছে। হ্যাঁ, আজকেও তার ব্যতিক্রম না। 46,000 টাকা। কেউ রেটে মিলাইতে পারে না, যে মাল যতই দিক 47,500 48 করে মাল সেল করে, কেউ রেটেই মিলাইতে পারে না। অনলি 46,000 টাকা। ওকে, এখন আসেন কোরিয়া মিডিয়া। মিডিয়া এমন একটা এসি যার ইনভার্টার নন ইনভার্টারের বেশি একটা দামের পার্থক্য থাকে না। তো অবভিয়াসলি যারা হচ্ছে গিয়ে একটু লো বাজেট ওয়াইজ পারসন আছেন, যে একটু কম বাজেটের মধ্যে প্রোডাক্ট এসি কিনতে চাচ্ছেন, ইউ ক্যান পারচেজ মিডিয়া। দিস ইজ ওয়ান অফ গ্রেটেস্ট প্রোডাক্ট ইন আওয়ার কান্ট্রি। সিরিয়াসলি, আর এটা জাস্ট ভাইয়া বলার জন্য বলতেছে না, আমি যতটুকু জানি ভাইয়া কিন্তু নিজেই চালায়। আমি মিডিয়া নিজেই চালাই, কারণ এটা পেইড প্রমোশন না হোক, কিন্তু আমি কমের মধ্যে, আমি গরিব মানুষ ভাই, আমি অত দামি এসে কিনতে পারি না। ভাই এই যে একটু কিন্তু একটা কথা বলতে, চাইনাতে কিন্তু ভাই অফিসে ঘরে ভাই মিডিয়া ওরা অন্য এসি ইউজই করে না, ঠিক আছে? যারা মিডিয়া চিনেন, মানে যারা বুঝে ভাই, আমি যদি জেনারেলও গোলায় পানি দিয়ে গিলা এলাইতে চাই, এরা গিলতে চায় না ভাই। বিষয়টা হচ্ছে তথ্য দিচ্ছি, বলতেছেন আপনি এটাই কিনেন। অপশন তো অনেক আছে, ঠিক আছে? তো মিডিয়া এসি মানে মিডিয়ার মাঝখানে একটা নাম খারাপ হয়েছিল কিছু অসাধু বিক্রেতার কারণে। আচ্ছা, ওই আমরা সোকল গুলিস্তানের কিছু ব্যবসায়ী আছে, আমি কোনো ব্যবসায়ীর নাম বলবো না, কিছু অসাধু ব্যবসায়ী আছে, ওরা সাদা বডির মাল, সাদা বডির মালটাকে এই যে ইউটিউব বা ফেসবুকে দেখছেন কিছু একটা কয়েকদিন আগে ভিডিও ভাইরাল হয়েছে, যে তোশিবা এসি বানাচ্ছে। তোশিবার নামটা এখন ডুবাইবো, কয়েকদিন আগে মিডিয়ার নামটা ডুবাইছিলাম, তোশিবার নামটা ডুবাইবো। ওরা কি করছে, সাদা বডিতে লোকাল নবাবপুরে যে এসি মেসি বানায়, উপরে মিডিয়ার ছাপ দিয়ে জাস্ট খালি লোগো ইউজ করা, মনে করেন কি যে মিডিয়ার নামটা খারাপ করছে, পারফরম্যান্স খারাপ করছে। এই ভয় ভীতিও যাদের আছে তাদের আমাদের এগুলো দেখাই দেন ভাই, সার্টিফিকেশনগুলো দেখাই, তাহলে বুঝতে পারবেন। আমার সার্টিফিকেশন ভাই কোনায় ডয়ারের মধ্যে ভাই, মানে সার্টিফিকেট কোলায় রাখতে পারি না, ঠিক আছে? এগুলো অর্জন করাও একটা ব্যবসায়ের জন্য ভাই খুবই টাফ ব্যাপার ভাই। অবশ্যই আমাদের ব্যবসার বয়স ভাই 15 বছর ভাই, এগুলো আমাদের অর্জন করা লাগছে। 15 বছর ধরে আমি মানুষকে সার্ভ করে আসতেছি, মানুষকে ভালোবাসা দিয়ে আসতেছি, মানুষকে চাহিদা বুঝতেছি, যে সে কিভাবে কি করলে সে স্যাটিসফাই হবে, মেন্টালি স্যাটিসফাই হবে। এই জন্যই কিন্তু আমার রেটিং 5। সেটাই আপনি ভাই, আমার থেকে প্রোডাক্ট কেন নেবেন ভাই? আমি নিজের বড়াই করতেছি না, আমি আপনাকে চ্যালেঞ্জ করি ভাই, প্রত্যেক ভিডিওতে বলি, আমার শত শত ক্লায়েন্ট ভাই, আমি যে কোনো র্যান্ডমলি 1-2 জন বা 10 জনের ফোন দিব, 10 জনের 10 জন আমার ভালো বলতে বাধ্য। মানে আমার পারফরমেন্স, তাদের প্রতি আমার একটা সুদৃষ্টি, আমার ভাই সব জায়গায় খালি দাওয়াতি পাই আমি ভাই, আমি বড় গলায় বলি না ভাই। কালকেও একটা এসি নিছে আমার কাছে, 3টা ক্লিনকুল এসি নিছে, সে আমার বলছে ভাই আমি প্রাইভেট পাঠাইছি, আপনি প্রাইভেটের মধ্যে চলে আসেন ভাই, আপনি 2 দিন জাস্ট থাইকে ঈদের আমার ঘুরে আসেন ভাই। একটা ব্যবসায়ী টাকা কামাবে, এটা ন্যাচারাল, পাশাপাশি সম্মান কামানোটা কিন্তু অনেক বড় একটা। ইনশাআল্লাহ একদিন আপনাদের নিয়ে আমি একটা লাইভ করব, যেখানে আমি দেখাবো আমার মানে সার্ভিসটা আমি কি প্রোভাইড করি ভাই। আর যদি নিজের চোখে দেখতে চান তাহলে আমার তো গুগল ম্যাপসে রেটিং আছেই ভাই, জাস্ট তো দেখে নেবেন, ঠিক আছে ভাই? আচ্ছা, এখন যারা হচ্ছে কি হুন্ডাই মিডিয়া তো প্রাইসই দিলাম না আমি, সরি ভাই, প্রাইসটা ভুলে গেছি আমার বকের ইসে। মিডিয়া নন ইনভার্টার এসি গুলো যারা নেবেন, মিডিয়া নন ইনভার্টার এসি 1 টনের প্রাইস থাকতেছে অনলি 35,500 টাকা। এবার বুঝছেন কি 35,500 এক্সট্রিম লেভেলের প্রাইস ভাই। যারা হচ্ছে গিয়ে 1.5 টনটা নেবেন, 1.5 টনের প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি 46,500 টাকা। 46,500। যারা হচ্ছে 2 টনটা নেবেন অনলি 56,500। 56,500, অলরাইট। যারা ইনভার্টার নেবেন, মিডিয়া ইনভার্টার রেট হচ্ছে 39,500। 39,500 1 টন। 1.5 টনটা 49,500। আচ্ছা, 2 টনটা 59,500। 59,500। এখন হুন্ডাই হচ্ছে কি ইনভার্টার এসি গুলো সব, হুন্ডাই ইনভার্টার 1 টন 42,500। 42,500। 1.5 টন 56,500।
ওকে, 2 টন 68,500। 68,500 নিবেন না কেন ভাই? আমি কি বললাম, আমার ভিডিও দেখছেন, আপনার জম করা আমার কাছ থেকেই আপনার প্রোডাক্ট নিতে হবে। আমি যেই প্রাইস সার্ভ করি, আপনি আরো 10 জায়গা দিয়ে ঘুরে আসবেন ইনশাল্লাহ, তাও আমার কাছ থেকে প্রাইস প্রোডাক্ট নেওয়া লাগবে। ভাই এই যে রাগ করেন না, ভাইয়া যেটা বলতেছে না, কেন বলতেছে জানেন? আপনাদের সুবিধার জন্য। আপনারা এরকম প্রাইস পাইলে কেন আসবেন? ব্যাপারটা এরকম, হ্যাঁ। সো আরেকটি প্রাইস কিন্তু অলরেডি আপনারা ইলেকট্রনিক্স হাটে পাবেন। এখন আসেন যারা নন ইনভার্টার ইম্পোর্ট প্রোডাক্ট ভাউমি নিতে চাচ্ছেন, শাওমির সিস্টার কনসার্ট ভাউমি, তারা ভাউমিটাও নিতে পারেন। 1 টন 35,000 টাকা, 1.5 টন 43,500 টাকা, 2 টন 55,000 টাকা। ওয়াও, নাইস। আচ্ছা, একদম আনটাচ প্রোডাক্ট, বাংলাদেশে কিন্তু সিল প্যাক হয়ে আসে। এখন আসেন এই প্রোডাক্টগুলোর কিছু গুণাবলী আপনাকে শেয়ার করে দিই। আচ্ছা, যাদের হচ্ছে কি এখন একটু টাইম আছে, একটু ইনফরমেশন নিতে চাচ্ছেন, তারা এখন ভিডিওটা দেখেন। ওকে, প্রোডাক্টের প্রাইস বলা শেষ, এখন আমাকে ফোন দিয়ে প্রোডাক্টগুলো নিয়ে নেন, আর কাজ নাই। কিন্তু যদি ইনফরমেশন একটু জানতে চান, প্রত্যেকটা ব্র্যান্ড যেগুলো ইনভার্টার এসি গুলো হয়, ম্যাক্সিমাম ব্র্যান্ডে হচ্ছে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকে, 5 বছর হচ্ছে পার্টসের গ্যারান্টি থাকে, এবং 2 বছরের 4টা ফ্রি সার্ভিস থাকে। অলরাইট, এক্সেপশন কিছু ব্র্যান্ড আছে যারা 10 বছর প্রোভাইড করে, বাট ম্যাক্সিমাম ব্র্যান্ড হচ্ছে 12 বছর কম্প্রেসার দেয়, এবং নন ইনভার্টারের জন্য সিল মারা 5 বছর। প্রত্যেকটা নন ইনভার্টার প্রোডাক্ট 5 বছরের হচ্ছে গিয়ে কম্প্রেসার গ্যারান্টি থাকে, আর ফ্রি সার্ভিসটা থাকে আপনার 2 বছরে 4টা করে। তো এসির হেলথ যদি আপনার ভালো রাখতে চান, আপনার 2 বছরে 4টা ফ্রি সার্ভিস করে নেওয়ার পরেও প্রত্যেক বছর 6 মাস পর নিজের টাকা খরচ করে একটু সার্ভিসটা করাই নেবেন। কেন? কেননা 2 বছরে 4টা ফ্রি সার্ভিস দিয়েছে, আপনি ভালো আউটপুট পাইছেন। এখন আপনার ইচ্ছা আপনি করাবেন কিনা না। যদি না করেন তাহলে আপনার এসি বাস, আর যদি করান তাহলে আপনার এসি ভালো মতো চলবে। আর অবশ্যই দক্ষ টেকনিশিয়ানের যে ব্যাপারটা, আমাদের ঢাকা সিটির মধ্যে, আই রিপিট, আমাদের ঢাকা সিটির মধ্যে অ্যাঙ্গেল সহ ইনস্টলেশন অনলি 3,000 টাকা। অনলি 3,000 টাকা ইনস্টলেশন উইথ অ্যাঙ্গেল, এবং ডেলিভারি চার্জটা আলাদা আলোচনা সাপেক্ষে। মিরপুরে আমার দোকানের আশেপাশে হলে ফ্রি, যদি হচ্ছে একটু দূরে হয় আমরা ইন টোটাল ঢাকা সিটিটা 500 টাকার মধ্যে কভার করি। যদি একটু 19-20 হয় 600 বা 700 টাকা লাগতে পারে। আচ্ছা, এখন কুরিয়ারের যে ব্যাপারটা, আর আমি যেগুলো প্রোডাক্টের প্রাইস দিছি সব কিন্তু হচ্ছে গিয়ে প্রোডাক্টের প্রাইস ইনস্টলেশন ছাড়া। এখন অনেকে হিসাব করতে পারেন, যেমন ইনস্টলেশন সহ হচ্ছে গিয়ে অনেক রেটই হয়ে যায়। আমি আপনাকে সাপোজ বুঝাই, এই প্রোডাক্টের রেট দিছি আমি কত, 63,000 টাকা। আচ্ছা, গিরি 1.5 টন দিছি 63,000 টাকা। এর সাথে যদি 3,500 টাকা আপনি যোগ করেন ডেলিভারি, অ্যাঙ্গেল, ইনস্টলেশন সহ 66,500 টাকা। এই 66,500 টাকা কে আপনারা দিছে ফিটিং সহ আমাকে দেখেন। 67,500, 68,500। আমিও তো একটা কনজিউমার, আমি যখন ভিডিও করি আমি তো মনে করেন যে এমনি ভিডিও করি না, আমার অবশ্যই আমি স্টাডি করি এর উপরে। আমি এখন এটা আলাদা বলার কারণ হচ্ছে কি, আপনার নিজের পার্সোনাল টেকনিশিয়ান থাকতে পারে, ঠিক আছে? আপনি ঢাকার বাইরে প্রোডাক্ট নেবেন, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে তার আমি যে লাগাই দিয়ে আসতে পারি না। তো এইসব অনেক কিছু বিবেচনা করলে আমি মেশিন প্রাইসটা বলছি অনলি। যদি আমার থেকে এই সাপোর্টটা নেন আপনারা নিতে পারেন অনলি 3,500 টাকা, আর মিরপুরের মধ্যে অনলি 3,000 টাকা অ্যাঙ্গেল সহ। অ্যাঙ্গেল যদি না লাগে 1,000 টাকা করে মাইনাস দেবে। অবশ্যই ঢাকার বাইরে যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করবেন, আমাদেরকে 2 থেকে 3,000 টাকা আগে বুকিং মানে দিয়ে প্রোডাক্টগুলো রিসিভ করবেন। 2 দিনের মধ্যে আপনার বাসায় মাল চলে যাবে, বাকি টাকা আমার ব্যাংকে ট্রান্সফার করে দিবেন, অথবা সিওডির মাধ্যমে তার হাতে টাকা দিয়ে দিতে পারেন। তো আমি আর ভিডিওটা লং করতেছি না, সবাই যাদের এসিগুলো প্রয়োজন নিয়ে নেবেন, ইলেকট্রনিক্স হাটের সাথে থাকবেন, ইলেকট্রনিক্স হাটের পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।